রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম অভিশাল সন্ন্যাসী উপভুক্ত মথুরাপুরী প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনী দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূর্দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ শামিলু বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণী পিকস নয়ন শুভ্র ললাটিন্দু সমান ভাতিসু শান্তি কহিলা রমণী ললিত কণ্ঠে নয়নী জড়িত লজ্জা ক্ষমা করমরি কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলম এ ধরনীতল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কয় সন্ন্যাসী চলেছ যেথায় যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার গুঞ্জি সহসা ঝঞ্ঝা তরিতি শিখায় মেলিল বিপুল আশ রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বদ্র ঘোর পরিহাসে অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই সেই এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু ধরেছে মুকুল রাজার কাননি ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা নির্জন পথে জ্যোৎসনা আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহুরে উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়াই গেলেন গন্ডি বাহির প্রাতির প্রান্তে দাঁড়ালে নাসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কেউই রমণী পরে একধারে তার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় গেছে তার অঙ্গ রোগে মশি ঢালা কালি তনু তার লয়ে করি পরিহার বাহিরে ফেলেছে করি পরিকার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসিয়ে আড়ষ্ট তুলে নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দনে ঝুরিছে ঝুরিছে মুকুল খুঁজিছে কোকিল যামিনী জোৎস্না মত্তা শুধাইল নারী কে এসেছ তুমি ওগো দয়াময় সন্ন্যাসী কয় আজি রজনীতি হয়েছে সময় এসেছি বাসুদত্তা